মাকে হারানোর পর বোঝা যায় মায়ের কথা, যে সকালে তুমি ঘুম থেকে উঠতে মায়ের ডাক শোনার জন্য, আর সেই ডাক চিরদিনের জন্য থেমে গেছে। যে হাতে তোমার জন্য খাবার বানাতেন, ভালোবাসা দিয়ে মাথায় হাত বুলিয়ে দিতেন, আজ সেই হাত মাটির নিচে। যখন মা বেঁচে ছিলেন তুমি হয়তো বলেছ, মা আমি ব্যস্ত আছি, মা পরে কথা বলবো। কিন্তু আজ তুমি সময় পেলেও আর সেই কথা শোনানোর মানুষটি নেই। আজ তুমি চাইলে আর মাকে ফোন করে বলতে পারবে না, মা আমি পৌঁছে গেছি। আজ তুমি ঘরে ফিরলেও আর কেউ দরজায় দাঁড়িয়ে হাসি মুখে বলবে না,